হ্যালো ছোট্ট বাচ্চা বন্ধুরা, আমার এই শিক্ষায়ন বেঙ্গলি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকে আবার আমরা বার্ডস নেম শিখবো। ঠিক আছে, এই যে বার্ডসগুলোকে দেখছো সেই বার্ডসগুলোকে ইংরেজিতে কি বলা হয় আর বাংলায় সেটাকে কি বলবো আমরা আজকে সেগুলো জেনে নেব। চলো আমার সঙ্গে সঙ্গে তোমরা একটু শুনবে, আমি বলবো আর তোমরাও একটু বলবে, হ্যাঁ? তাহলে তোমরাও শিখে যাবে। চলো আমি বলি আর তোমরা শোনো আর বলো, হ্যাঁ? ডাভ, ডাভ মানে ঘুঘু পাখি। ডাভ, ডাভ মানে ঘুঘু পাখি। বুলবুল, বুলবুল মানে ওই যে বুলবুল পাখি। বুলবুল, বুলবুল মানে বুলবুল পাখি। পিকক, পিকক মানে ময়ূর। পিকক, পিকক মানে ময়ূর। পিকক, পিকক মানে ময়ূর। ময়না, ময়না মানে ময়না পাখি। ময়না, ময়না মানে ময়না পাখি। ডাভ, ডাভ মানে ঘুঘু পাখি। বুলবুল, বুলবুল মানে বুলবুল পাখি। পিকক, পিকক মানে পিকক মানে ময়ূর। ময়না মানে ময়না। উডপেকার, উডপেকার মানে কাকঠোকরা। উডপেকার, উডপেকার মানে কাকঠোকরা। কিংফিশার, কিংফিশার মানে মাছরাঙা। কিংফিশার, কিংফিশার মানে মাছরাঙা। কিংফিশার, কিংফিশার মানে মাছরাঙা। কক, কক মানে মোরগ। কক, কক মানে মোরগ। কক, কক মানে মোরগ। ক্রো, ক্রো মানে কাক। ক্রো, ক্রো মানে কাক। ক্রো, ক্রো মানে কাক। উডপেকার, উডপেকার মানে কাকঠোকরা। কিংফিশার, কিংফিশার মানে মাছরাঙা। ক্রো, ক্রো মানে আমি বললাম ক্রো মানে হচ্ছে কাক আর কক মানে হচ্ছে মোরগ। ঠিক আছে, এই যে ক্রো, ক্রো মানে কাক আর কক মানে মোরগ। ঠিক আছে, চলো আজকে এতটাই, পরের দিন আবার অন্য। টাটা।